হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি শুভাশিস আর আপনারা দেখছেন ব্রেনওয়েভ এডুকম, এ নিউ ওয়েব অফ লার্নিং। বন্ধুরা, কম্পিউটারে গান তো আমরা সকলেই শুনি, কিন্তু সাউন্ড কার্ডের মাধ্যমে যখন আমরা গান শুনি, গানের কিন্তু সঠিকভাবে আউটপুট পাই না। অর্থাৎ আউটপুট কিন্তু খুবই খারাপ আসে, বা আমরা অনেক রকম ইকুয়ালাইজার ট্রাই করেছি যেগুলো দিয়ে কিন্তু আউটপুট অতটাও ভালো আসে না। আমার সিস্টেমে হয়তো 2.1 বা 4.1 বা 5.1 হয়তো আপনারা ইউজ করে থাকতে পারেন, কিন্তু স্যাটিসফ্যাক্টরি আউটপুট কিন্তু আপনারা পাচ্ছেন না। আজকে আমি এমন একটি অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটি একদম সম্পূর্ণ ফ্রি একটি অ্যাপ্লিকেশন, এবং এটি ব্যবহার করে আপনারা কিন্তু সাউন্ডের আউটপুট আমি গ্যারেন্টি দিয়ে বলছি 200% বেটার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি সেই রকমই একটি ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে নিয়ে আসছি, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক সেই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে এবং দেখে নেওয়া যাক কি সেই অ্যাপ্লিকেশন। বন্ধুরা, এখন চলে যাচ্ছি ডেস্কটপ স্ক্রিনে, আপনাদের ডিটেলস দেখাচ্ছি কি অ্যাপ্লিকেশন এবং কিভাবে এটি আপনারা সেট আপ করবেন। বন্ধুরা, এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে, ওপেন করে নেব গুগল ক্রোম। বন্ধুরা, গুগল ক্রোম ওপেন করার পর আমরা এই সার্চে লিখব, কি লিখব, এফএক্স সাউন্ড। এফএক্স সাউন্ড এটি টাইপ করার পর আপনাদের একটু বড় করে দেখাই, এফএক্স সাউন্ড, এফএক্স সাউন্ড, এফএক্স সাউন্ড ডাউনলোড। জাস্ট এফএক্স সাউন্ড ডাউনলোডে যাব। দেখুন ফার্স্ট যে লিঙ্কটি এসছে, ডাউনলোড এফএক্স সাউন্ড, বুস্ট ইওর সাউন্ড অন উইন্ডোজ, এই লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করলে আমরা চলে যাব এফএক্স সাউন্ডের ওয়েবসাইটে। এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটি থেকে কিন্তু এফএক্স সাউন্ড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। দেখুন এইরকম একটি অ্যাপ্লিকেশন, এটির মধ্যে 1 2 3 4 5 6 7 9 ব্যান্ড ইকুয়ালাইজার আপনারা পাচ্ছেন। এছাড়াও অ্যাডিশনাল কিছু বেস বুস্ট বা হচ্ছে সারাউন্ড সাউন্ড, 3D সাউন্ড, এরকম অ্যাডিশনাল কিছু সেটিংসও আপনারা পাচ্ছেন, এবং প্রিসেট কিছু ইকুয়ালাইজারও আপনারা পাবেন। এবং এখানে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, ডাউনলোড সেকশনে গেলে আপনারা কিন্তু এটিকে সরাসরিভাবে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন, এই ডাউনলোড বাটনটিতে ক্লিক করবেন, করলে কিন্তু এটি আপনার সিস্টেমে ডাউনলোড হতে শুরু করবে। আমি ডাউনলোডে ক্লিক করেছি, দেখা যাক। দেখুন ফ্রি ডাউনলোড ম্যানেজার অলরেডি এটিকে ধরে নিয়েছে এবং এটি ডাউনলোডে ক্লিক করলে এটি কিন্তু আমার সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে। দেখুন এটি অলরেডি ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে। এবারে আরেকটি অপশন রয়েছে, দেখুন এফএক্স সাউন্ড এনহ্যান্সার, এটিতে যদি আমি ক্লিক করি, দেন এখানে কিছু ফিচার্স বলা আছে। দেখুন এফএক্স সাউন্ড এনহ্যান্সার পেড আর এফএক্স সাউন্ড ফ্রি। দেখুন এফএক্স সাউন্ড ফ্রি, এর মধ্যে কিন্তু বেশি ফিচার রয়েছে, কিন্তু এফএক্স সাউন্ড এনহ্যান্সারে কিন্তু অপেক্ষাকৃত কিন্তু কম ফিচার রয়েছে। তাহলে এফএক্স সাউন্ড ফ্রিটাই আমরা ব্যবহার করব, এটাই আমি প্রেফার করছি। এছাড়াও আপনি আরো কিছু জিনিস কিন্তু ডাউনলোড করতে পারবেন। কি ডাউনলোড করতে পারবেন, কিভাবে পারবেন, সেটি আমি চলুন ডেস্কটপ স্ক্রিনে গিয়ে দেখাই, ডিটেলসে দেখাবো। বন্ধুরা, এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। দেখুন এফএক্স সাউন্ড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এটিকে ইনস্টল আপনারা যেভাবে সফটওয়্যার ইনস্টল করেন সেইভাবেই করবেন। আমি এটিকে আর ইনস্টল করছি না, কারণ আমার সিস্টেমে অলরেডি দেখুন এই যে এফএক্স সাউন্ড অলরেডি ইনস্টল রয়েছে। আমি এই অ্যাপ্লিকেশনটি আমার প্রয়োজন নেই, আপনাদের সুবিধার জন্য ডাউনলোড করে দেখালাম, আমি ডিলিট করে দিলাম। আমি এবারে আপনাদের একটি সং প্লে করে দেখাবো যে কিরকম সাউন্ড আসছে এবং আফটার এফেক্ট সাউন্ড সেটির সাউন্ড পরিবর্তন হচ্ছে কিনা। সংটি প্লে করছি, একটা মিউজিক।
এটা কিন্তু নর্মাল মোডে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন। এবার এফএক্স সাউন্ডের মাধ্যমে আপনাদের একটু শোনাই কিরকম আসছে। দেখুন এফএক্স সাউন্ডটি স্টার্ট হচ্ছে। দেখুন সাউন্ডের ইমপ্রুভমেন্ট পেলেন। এফেক্ট সাউন্ডে আপনাদের দেখাই। দেখুন এফেক্ট সাউন্ড হচ্ছে, এই হচ্ছে এফেক্ট সাউন্ডের ইন্টারফেস। এফেক্ট সাউন্ডের ইন্টারফেসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ক্ল্যারিটি, অ্যাম্বিয়েন্স, সারাউন্ড সাউন্ড, ডাইনামিক বুস্ট এবং বেস বুস্ট, এই অপশনগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু মাই ফেভারিট এখানে সিলেক্ট করা আছে, এখান থেকে আপনারা সাউন্ডের মোড চেঞ্জ করতে পারবেন। দেখুন চেঞ্জ হয়ে গেল, দেখুন চেঞ্জ হচ্ছে। পপ করে দিলাম, দেখুন সাউন্ডের চেঞ্জ হয়ে গেল। এবার দেখাই আরেকটি অপশন, দেখুন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে বেস বুস্ট অপশনটি কোথায় গেল? বেস বুস্ট, এ দেখুন মিউজিক, দেখতে পাচ্ছেন আপনারা সকলে। মাই ফেভারিটে চলে গেলাম। আচ্ছা, এই হচ্ছে এফেক্ট সাউন্ডের ইন্টারফেসটি ছিল, আপনাদের শোনালাম কিভাবে সাউন্ডের পরিবর্তন হচ্ছে। এবারে এফেক্ট সাউন্ডের আমার এখানে যে এফেক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন এতগুলি কিন্তু থাকে না, এটাকে ডাউনলোড করতে হয়। কোথা থেকে ডাউনলোড করবেন? এই জায়গাটাতে ক্লিক করবেন, তিনটে দাড়ি, এখানটায় ক্লিক করার পরে আপনারা ডাউনলোড বোনাস প্রিসেটস এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আপনি একটি ওয়েবসাইটে চলে যাবেন, এটি এফেক্ট সাউন্ডেরই ওয়েবসাইট। এখানে প্রিসেটস, দেখুন এই প্রিসেটসগুলি কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা এইগুলিকে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এফেক্ট সাউন্ডের সফটওয়্যারটির মধ্যে যা যা ছিল তার সঙ্গে অ্যাডিশনাল এইগুলো কিন্তু আপনাকে ফ্রিতে দেওয়া হচ্ছে। আপনি এখান থেকে এই মোটামুটি 12টি যে আপনার প্রিসেটস রয়েছে এগুলিকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন। এবং এফেক্ট সাউন্ডটি যদি আপনার ধরুন সাউন্ড পছন্দ হচ্ছে না বা সাউন্ডের আপনি বন্ধ করতে চান, তাহলে সিস্টেম ট্রেতে যাবেন, রাইট ক্লিক করবেন, এফেক্ট সাউন্ড, এক্সিট করে দেবেন, এফেক্ট সাউন্ডটি কিন্তু বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি অ্যাপ্লিকেশনটিকে বোঝাতে পেরেছি আপনাদের। অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ফ্রি, আপনারা সাউন্ডের ইমপ্রুভমেন্ট অবশ্যই পাবেন। কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের সাউন্ডের ইমপ্রুভমেন্ট হলো কি হলো না। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।